কবিতা লিখতে প্রেম লাগে, ভালোবাসা লাগে, দেহের মিলনে সুখ হয়, কবিতা হয় না। যখন কারো মাঝে দ্রবীভূত হই, কাব্য ঝরে ভেতর থেকে। তোমায় নিয়ে কাব্য হয়নি কখনো, তাই নিশ্চিত ছিলাম প্রেম হয়নি অন্তত এতদিনে। তবু ইদানিং কেমন জানি নিজেকে বড্ড হালকা লাগে, অবিমিশ্র লাগে না আর, মনে হয় কিছুটা দ্রবীভূত হয়েছি এবার। তবে কি আর চরণগুলো পদাবলিতে বদলে গেল? এই পথ চলা, ক্ষণিকের ভালো লাগা, এক মায়াবতীর মমতা, গর্ভে ধারণ করা তোমার উষ্ণতা, হাতে হাত না ধরে পৌঁছে দেয়া বারতা, সব কিছু মিলে কেবলই অসাধারণ এক কবিতা হতে চাইছে। কিন্তু আমি তো মনে মনে কথা দিয়েছি, ভালোবাসব না, প্রেমে পড়ব না, কবিতা লিখব না। চোখের মায়ায় কেন তবে কাছে টানলে, সলজ্জ হাসিতে সংশয় ভুলে সরাসরি যে চলে এলে, আমি বুঝি দ্বিধায় পড়ি না। তবে কি আজ গর্ভে তোমার ভালোবাসার বীজ বুনলে? আমি তো স্খলন করিনি, টেরই পাইনি, কখন হয়েছে অন্ধকারে নিমজ্জন, অতপর একটি রক্ত স্নাত জন্ম, জানিনি। প্রতিজ্ঞার সময় ভুলে গিয়েছিলাম, এ জীবনে সাধারণত কথা দিয়ে কথা রাখতে পারিনি, তাই অজান্তেই কবিতার জন্ম দিয়েছি, যে কবিতা হয়তো তোমারই অজান্তে তুমি ধারণ করেছিলে অবচেতন গর্ভে।